নমস্কার বন্ধুরা, আরও একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। নর্দার্ন ল্যাপিং সহ প্রায় 40টা প্রজাতির পাখি আমি এখানে দেখেছিলাম। নর্দার্ন ল্যাপিং গাজলডোবা একদম তিস্তার যে মূল অংশ, সেখানে আমরা ওই দিকটা গেছিলাম ফার্স্ট টাইম। লাইফার নর্দার্ন ল্যাপিং, সঙ্গে থাকুন। ডান দিকে হ্যাঁ। গাজলডোবার যে ভোরের আলো, তার পাশ দিয়ে আমরা চলেছি। তিস্তা নদীর বোরলি মাছের বিভিন্ন পদের জন্য এই ভোরের আলো বিখ্যাত, সঙ্গে সঙ্গে পাখি দেখা। আরো একটা আছে, পুরো লেজটা বডিটা লাল, এটা ফিমেলটা। অদ্ভুত সুন্দর এই গাজলডোবা, এটি রামগাংড়া। পায়েড বুস্টার সহ আরও বেশ কয়েকটা প্রজাতির পাখি আমরা সরস্বতীপুর টি স্টেটে দেখেছিলাম। তার মধ্যে ইন্ডিয়ান রোলার বা নীলকণ্ঠও রয়েছে। এটাতে জঙ্গল ময়নার দল এই সময়ে গাজলডোবায় আসে। ক্রেস্টেড সার্পেন্ডিকাল, অবশ্যই জুভেনাইল। দাদার নাম কি বললেন? উজ্জ্বল হালদার না? আমাদের বোটম্যান উজ্জ্বল হালদার দাদা, ওনার বোটে করে আমরা চলেছি। আমাদের মূল টার্গেট নর্দার্ন ল্যাপউইং। ভারতীবতীম চয়ন লাহা, ওর আগ্রহেই আমাদের এবারের সফর। অবশ্যই নর্দার্ন ল্যাপউইং আমাদের মেন ইন্টারেস্ট। কিছু একটা ফ্লাইং আছে, দেখি দাঁড়াও। আরে দাঁড়ালে হবে না, দাঁড়ালে হবে না। আমাদের বহু আকাঙ্ক্ষিত নর্দার্ন ল্যাপউইং, অদ্ভুত কালার কম্বিনেশন। অবশ্য দুঃখের বিষয় হলো এই পাখিটি নিয়ার থ্রেটেন্ড। ইউরোপ এদের মূল বিচরণ ক্ষেত্র, তবে শীতকালে এরা আফ্রিকা এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্টে চলে আসে। ট্যামরন 150-500 এভাবেই মাঝে মধ্যে ডিফোকাস হয়ে যায়, যদিও সোনি a6600 যথেষ্ট ক্যাপাবল ক্যামেরা। সুন্দরী তিস্তার বুকে বোট নিয়ে আর 10 মিনিট দিদি, বেশি। আমার স্পেশাল ইন্টারেস্ট রেড ক্রেস্টেড পোচাট বা রাঙামুড়ি বাংলায়। স্ট্রাইকিংলি ডিফারেন্ট মেল ফিমেল। ফিমেলের এ ধরনের কোনো ক্রেস্ট থাকে না, এত কালারফুলও না। মাঝেরটা টাফটেড ডাক, ভীষণ সুন্দর, আরও একটা খুব সুন্দর পাখি। ভোরের আলোয় বুকিংয়ের জন্য আপনারা ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের ট্যুরিজম সাইটে দেখতে পারেন। শিলিগুড়ি থেকে মোটামুটি 40 কিলোমিটার দূরে অবস্থিত এই গাজলডোবা। চারটে মেল, চারটে ফিমেল। হুম।
crested grebe, গ্রেপ নাকি না গ্রেভে টেস্টেড গ্রেপ লিটল রিং প্লোভার, আরও ছোট কিন্তু খুব সুন্দর একটা পাখি। রেড ওয়াটার ল্যাপউইং, কমন রেড স্যাঙ্ক। তবে গাজলডোবায় এবার পাখির সংখ্যা যথেষ্টই কম। 2023 সালের অক্টোবর মাসে যে বন্যা হয়েছিল, সেই বন্যার পর থেকেই পাখির সংখ্যা গত 2 বছর, গেল বছর আর এবছর যথেষ্টই কম। নর্দার্ন শোভলার, another lapwing, that is river lapwing. এটা পরিচিত ইয়েলো ওটাল্ড ল্যাপউইং। পার্পল হেরন, দিস giant heron is in search of food, from molasses to chicks of other birds and frogs. They feed everything. White browed wagtail. Gajoldoba has some clear patches for bird watching. There are 2 spars, one at the beginning of Gajoldoba Dam, another at the end of Gajoldoba Dam, and both are at the left side of dam. Boatmen who take you in the water generally charge 2000 rupees for one boat for whole day, of course. Long-tailed shrike and assy-wood swallow. Assy-wood swallow is a migratory bird here. Green bee-eater, and this one is Siberian stone chat. ওই যে দেখো এর উপরে উঠছে Another showstopper of Gajoldoba, black redstart. I did not find its male counterpart. This one is female. Blue rock thrush, most probably juvenile or female. Blue rock thrush is not shy at all, and they gave ample time to take some decent photographs. Pied kingfisher pair, I found them on the dam. It was an amazing experience seeing them flying. Citrain wagtail and common sandpiper. Common sandpiper, বাংলায় কাদা খোঁচা। Common kingfisher. খালি উঠলো তো, হ্যাঁ উঠছে কিছু তো নেই পায়। না না আছে মনে হয় হুম Unexpected guest, crested goshawk, a beautiful lifer for me, saw for the first time. Crested serpent eagle, very common in the region, that is Boikontopur range. Asian open bill stork, we found them when returning back to Siliguri.
Rudy Seldak and Northern Lapwing together. Osprey. It was also an unexpected sighting. Osprey is very common sighting in Purbostholi Bird Sanctuary, Bardhaman, West Bengal. They are famous for their fish hunting skill. Can be popularized as a Bengali bird given the fish eating habit of Bengali people. White-browed wagtail and a river lapwing. I saw these birds when was returning to home at Siliguri. Gajoldoba, truly a bird's paradise for the bird lovers and can be renamed as the Manglajari of West Bengal. Thank you for watching my channel.